Hello friends, welcome back to another session of SEBA CBC e-corner. Target HSLC exam 2019. Bondhu okol 2019 or jo important question ajir session pa ami start korim and one by one ami ekdam till exam or loike dibole try korim. Thik ase? So aji ami maths or kisu question tumalokor majole loi ahisu. So aha ami sao one by one. This is first question. Trigonometric section pra hoy MCQ question no hoy eta tumar 3-4 marks question aru ebila question jun bilak praman koribo diye ebila question tumalok digdar hoy lob trigonometry so jot tumar digdar hoy hebilak section ami basically try korim jate tumalokor majole loi aho keneke so soa pratham question tu 1 plus tan theta plus sec theta yate tumar multiply hoy ase Aquarata this is 1 plus cot theta minus cosec theta is equal to ki dekhabo lage 2 dekhabo lage okay so can I approach koriba first of all jete enega question ahibo mokhosto nokoriba first of all tumaloke procedure to bhalke I koriba can I ki koribo lage that will be better so left hand side of ki ase so mai likhi lisu left hand side 1 plus tan theta plus sec theta Begado the set to add as a 1 plus cot theta minus cosec theta. Yak 2 bully to maki gurbu lage. Dekhabo lage. Okay, can I get dekhaba? So, first of all, to my answer 2 ahibuli. That means what to me. A duta ki gurbu lage. There's a multiply from what I ultimately result to my simplify from what ki gurbu lage. 2 banabo lagibo that means tumi ki kora 10 theta bhangi diya sin by cos kora cos theta bhangi sec theta bhangi diya that means 1 by cos cotok bhanga cosec ok bhanga ta pisot tumi ki kora sauro first of all etu kora 10 theta ki hobo sin theta by cos theta of course formula monot rakhibo lagibo plus sec theta ki likhibo paro 1 by cos theta okay there is an eta part yar logot multiply hoy ase 1 plus cot theta that means cos theta by sin theta janai cos theta tan theta ulta hoy minus cosec theta sin theta ulta that means 1 by sin theta okay so tar pisot tumi eta kam kora yate yate cos theta ase ara to mona mona eta ki ase 1 ase tin ta tumi lcm loi lwa yato similar eta kam kora yato sin theta ki lwa lcm lwa so yate jodi lcm lo teta holo cos theta 1 cos theta kiman times jai cos theta bar that means what cos theta up. Okay plus cos theta 1 times 1 into sin theta is sin theta of course lcm or rule jana it to kuar dorkar nai cos theta 1 times 1 into 1 is 1 okay there is an one section and another section so sin theta etia ki lua again lcm la So, can I get sin theta equal LCM? Monomony at the 1 as a sin theta as a sin theta. Okay. So, sin theta duiver as a so sin theta hibo. Something into 1 or log of the time LCM log, the overall cable. Hit way. Okay. So, it to tomorrow equal report dorkan 9. 1 into sin theta, kiman times I sin theta bar zai. Sin theta into 1 is cure sin theta plus sin theta 1 times 1 into cos theta is cos theta. Minus sin theta 1 times 1 into 1 is 1. Okay, so that is so. Me a lot page behind this. So the LCM lolo ami LCM of episode key koriba to me. So a junto to mark as a cos theta as a sin theta as a taller part of the multiply kora or uporoto to miki kora. There is a multiply from a track that means taller to the multiply koro kiobo. কিন্তু মাল্টিপ্লাই ফর্মত আছে মাল্টিপ্লাই ফর্মত তোমার ইউ হ্যাভ টু সলভ না সলভ তো করিব লাগিব সো কমাবো লাগিব না বস্তু কেনে কি আমি সলভ বলে আইব পারো সো এই দুটা কি কই দিল মাল্টিপ্লাই সো ইয়াতো ইয়াতো মই ডাইরেক্টলি মাল্টিপ্লাই করা নাই এটা কাম হব ইয়াতে অবজার্ভ করিব লাগিব দ্যাট ইজ সাইন থিটা প্লাস 1 আর আছে ইয়াতে এটো তো মাল্টিপ্লাই এনেকা হয় আছে মানে 1 প্লাস cos theta minus 1 that is okay so etia tumi ki koriba so cos theta plus sin theta
এগেইন অর সাইন থিটা প্লাস কস থিটা একই কথা। এইটুক যদি এ বুলি মানা আর ওয়ানক যদি বি বুলি মানা, তো এটু এনেকা ফর্মত নাই নে, এ প্লাস বি ইনটু এ মাইনাস বি, ওকে এনেকা ফর্মত নাই নে, এ প্লাস বি যদি মানু আর, আর এটা কি আছে এ মাইনাস বি, আর এটু মানে কি হয় ফর্মুলাটো তোমালোকে জানা, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। ওকে সো উপরের ফর্মটো কি লিখিব পারো, তেতে আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লিখিব পারো, দ্যাট মিন্স কস থিতা প্লাস সাইন থিতা এটু হল এ কস থিতা প্লাস সাইন থিতা হোল স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওকে দ্যাট ইজ কস থিতা সাইন থিতা, ওকে রিজন ওয়ান। সো এগেইন আমি পেজ ই কৈছো, সো আমি ফাইনাল স্টেজত আহিয়ে কৈছো, সো এতিয়া তুমি কি করবা, সো এতিয়া চোৱা আমাৰ মেইন নেক্সট ষ্টেপটো কি হ'ব, চোৱা কছ থিতা আৰু চাই থিতা এই পাৰ্টটোক আমি কি কৰিম, খতম কৰিব ট্ৰাই কৰিম। চ' ইয়াতে ভাঙা তুমি এ প্লাছ বি হোল স্কোৱাৰ ফৰ্মুলা হৈ আছে, ডেট মিনছ কি কেনেকৈ পাৰিম, এ স্কোৱাৰ থিতা প্লাছ বি স্কোৱাৰ থিতা প্লাছ কি হয় টু এ বি, অ'কে টু চাইন থিতা কছ থিতা আৰু মাইনাছ ওৱান মাইনাছ ওৱান থাকক এনেকৈ, অ'কে আৰু তলত আছে কস থিতা সাইন থিতা, ওকে যেন কস থিতা এইটো কস থিতা সাইন, এতিয়া চোৱা এটা কাম, সাইন স্কোয়ার থিতা প্লাস কস স্কোয়ার থিতা কি হয় ওয়ান হয় জানা, ওয়ান প্লাস টু সাইন থিতা কস থিতা মাইনাস ওয়ান, ইয়াত তলত হল কস থিতা সাইন থিতা, ইয়াতে মই লিখি দিছো নেক্সট স্টেপটো তোমাৰ, চা প্লাছ ওৱান মাইনাছ ওৱান কি হৈ গ'ল, ইয়াতে কেঞ্চেল হৈ গ'ল, থাকিলে ইয়াতে কি টু চাইন থিতা কছ থিতা ডিভাইডেড বাই কছ থিতা চাইন থিতা, চ' চিমিলাৰ পাৰ্ট কেঞ্চেল হৈ গ'ল, চ' আমাৰ ৰিজাল্ট আহি গ'ল কি দেট ইজ টু, অ'কে চ' এতিয়া মই অলপমান ডেছক্ৰাইব কৰি দিছোঁ প্ৰথমৰ পৰা, আকৌ অলপমান অভাৰভিউ কৰি দিছোঁ কেনেকৈ কি কৰিবা, দেৰ ইজ এন গিভেন দি আছে প্ৰথমতে, পিছত তুমি কি কৰিবা, গিভেনক তুমি টেন থিতাক ভাঙিলোঁ, চেক থিতাক ভাঙিলোঁ, কটক ভাঙিবা, কচেকক ভাঙি, অফক'ৰ্ছ ভাঙিব লাগিব, এইবিলাক দিয়া থাকিলে অলপমানতো তুমিতো ষ্টেপটো আগবঢ়াব লাগিব ন, চ' তাৰ ষ্টেপ আগবঢ়োৱা মানে কি কৰিবা, তাতে চেক কচেক হোৱাটেভাৰ তোমাৰ কি আছে অলপমান ৰেচিঅ' টাইপ যোনবিলাক থাকিব সেইবিলাক ভাঙিব লাগিব, অ'কে ভাঙাৰ পিছত তুমি কি কৰিলা, এলচিএম ল'লা, ইয়াতো এলচিএম ল'লোঁ, এলচিএম লোৱাৰ পিছত কি কৰি দিলোঁ, জাষ্ট খালি মাল্টিপ্লাই কৰি দিছোঁ দিছ ইনটু দিছ, সেইটো চোৱা দিছ ইনটু দিছ এণ্ড দিছ ইনটু দিছ, চ' ওপৰত দেখা পালোঁ এটা কাম কৰিলোঁ যে এ প্লাছ বি ইনটু এ মাইনাছ বি হৈ আছে, ডেট মিনছ এ স্কোৱাৰ মাইনাছ এইটো বি স্কোৱাৰে হয়, ওৱান স্কোৱাৰ মানেতো কি হয় ওৱানেই হয়, তাৰপিছত কি কৰি দিলোঁ এ প্লাছ বি হোল স্কোৱাৰ ফৰ্মুলাত ভাঙি দিলোঁ এগেইন, এ স্কোৱাৰ প্লাছ বি স্কোৱাৰ প্লাছ টু এ বি মাইনাছ ওৱান ডিভাইড বাই কছ থিতা চাইন থিতা তলতো থাকিব, তাৰপিছত তোমাৰ কি হ'ল ৰিজাল্ট ইন ফ্ৰণ্ট অফ ইউ। চ' ওৱানৰ পিছত বন্ধুসকল আহা আমি কুৱেশ্যন নম্বৰ টুটো চাওঁ, কুৱেশ্যন নম্বৰ টু কেনেকৈ এপ্ৰ'চ কৰিবা, দিছ ইজ কুৱেশ্যন তোমাৰ ইন ফ্ৰণ্ট অফ আছে, চ' লেফ্ট হেণ্ড ছাইড লৈ লোৱা, লেফ্ট হেণ্ড ছাইড অ'কে, চ' লেফ্ট হেণ্ড ছাইড আছে চেক থিতা প্লাছ টেন থিতা আৰু ইয়াত আছে ওৱান মাইনাছ কে চাইন থিতা, অ'কে চ' ইয়াক তোমাক কৰিব লাগে কি চোৱা, চেক থিতা টেন থিতা আছে আৰু নিব লাগে তোমাৰ চাইন থিতা আছে, নিব লাগে তোমাক আল্টিমেটলি তোমাৰ ক'ত নিব লাগিব, কছ থিতাত নিব লাগিব, চ' চেক থিতাক ভাঙা টেন থিতাত ভাঙা, তাৰপিছত দুটা কি আছে মাল্টিপ্লাই আছে, মাল্টিপ্লাই কৰা ৰিজাল্ট আহি যাব, চেক থিতাক যদি ভাঙো ওৱান বাই কছ থিতা প্লাছ টেন থিতাক যদি ভাঙো চাইন থিতা বাই হোৱাট কছ থিতা, অ'কে ডেট ইজ আর ওয়ান মাইনাস সাইন থিটা, ওকে এতে আমি কি করো ইয়ার লগত এটা মাল্টিপ্লাই করে দিই, দ্যাট মিন্স দিস ইনটু দিস প্লাস মাইনাস প্লাস মাইনাস মাইনাস হবো দিস ইনটু এগেইন দিস এগেইন এইটার কারণে আর এইটার কারণে জানাই মাল্টিপ্লিকেশন, ওয়ান বাই কস থিটা ইনটু ওয়ান ইজ ওয়ান বাই কস থিটা প্লাস মাইনাস মাইনাস সাইন থিটা বাই কস থিতা, অ'কে এগেইন ইয়াৰ কাৰণে প্লাছ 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 চাইন থিতা বাই কি হ'ব কস থিতা প্লাছ মাইনাছ মাইনাছ চাইন স্কোৱাৰ
থিতা বাই কস থিতা, সাইন থিতা ইনটু সাইন থিতা কি হয় সাইন স্কোয়ার থিতা। ওকে সিমিলার বস্তু চা, একে আছে, প্লাস আছে আর মাইনাসত আছে। সো 1 টকা হাতত থাকা আর 1 টকা তোমার কি থাকা কারবাক দিব লাগা, আলটিমেটলি কি হয় জিরো হয়, লাইক দ্যাট। সো ক্যান্সেল হয়ে গেল, ইয়াতে থাকিলে তোমার 1 বাই কস থিতা মাইনাস সাইন স্কোয়ার থিতা বাই কস থিতা। ওকে সো ইয়াক তুমি কি করব পারা, ইয়াক তুমি এলসিএম লো পারা, অফকোর্স এলসিএমে বাকি থাকে লাস্টত, কস থিতা যদি এলসিএম লও। সো ইয়াতে থাকব কস থিতা কস থিতা 1 টাইমস, 1 ইনটু 1 ইজ 1 মাইনাস কস থিতা কস থিতা 1 টাইমস, সো 1 ইনটু সাইন স্কোয়ার থিতা ইজ সাইন স্কোয়ার থিতা। আর উপরের টার্মটো কেটা বস্তু লিখিব পারো, কেনেকে লিখিব পারো তোমালোকে জানা, সাইন স্কোয়ার থিতা প্লাস কস স্কোয়ার থিতা ইকুয়াল টু 1। ওকে আর ইয়াতে আছে কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিতা, তুমি 1 মাইনাস সাইন স্কোয়ার থিতা বনো, 1 এফাল দিয়ে আছে, সাইন স্কোয়ার থিতা প্লাস আছে এফাল দিয়ে, আহিলে কি হব মাইনাস সাইন স্কোয়ার থিতা। সো 1 মাইনাস সাইন স্কোয়ার থিতা ইকুয়াল ইয়াতে থাকিব কি, ইয়াতে কি থাকিব, দ্যাট মিন্স প্লাস কস স্কোয়ার থিতা, রিপ্লেস করিব পারিবা, 1 মাইনাস সাইন স্কোয়ার থিতা কি লিখিব পারিবা, দ্যাট ইজ কস স্কোয়ার থিতা বাই কস থিতা। ঠিক আছে, দিস দুটা কস স্কোয়ার থিতা আর এটা তলত আছে, ক্যান্সেল হব, আর আরো এটা কস থিতা থাকি যাব। এটা তো তোমার কি করব লাগে, প্রুফ করব লাগে। ওকে সো নট এন টাফ ওয়ান, জাস্ট কি করিলু সব ওভারভিউ করে দিছো, সেক থিতাক ভাঙিলু, ট্যান থিতাক ভাঙিলু, এইটা এজিটি রাখিছো, অফকোর্স সাইন থিতাক ভাঙি কিনা আর ভাঙিলে আর কমপ্লিকেটে হয়ে যাব। ওকে সাইন থিতাত রাখা, তারপর কি করলো 1 বাই তোমার কস থিতা মাইনাস, এই দুটা সিমিলার টার্ম কি হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল, ক্যান্সেল কেন হবো, এটা মাল্টিপ্লাই করার পিছত, মাল্টিপ্লাই করবা পিছত ক্যান্সেল হয়ে যাব। তারপর এলসিএম লবা, তারপর উপর টার্মটুক, এই টার্মটো কি করলো আমি চেঞ্জেস করলো দিস। ওকে দ্যাটস অল। ওকে সো প্রসিডিউরবো ধ্যান দিবা কেনেকে করেছো, ফলো করলে হয়ে যাবে। আহ আমি পিছত আর একটা কোয়েশন চাও, নেক্সট কোয়েশন থার্ড। সো কোয়েশন নাম্বার 3 ফ্রন্ট আছে, এগেইন লেফট হ্যান্ড সাইড লিখি লো, লেফট হ্যান্ড সাইড। ওকে সো কসেক থিটা মাইনাস কট থিটা কি আছে, হোল স্কোয়ার। ওকে ইয়াক কি করিব লাগে তোমার, দেখাব লাগে 1 মাইনাস কস থিতা ডিভাইডেড বাই 1 প্লাস কস থিতা। ওকে সো কেনেকে দেখাবা, ইয়াতে কসেক থিতা এগেইন ভাঙা, কট থিতাকো ভাঙা, তারপিছত সিম্পলিফাই করে গিয়ে থাকা, ফলো করা। 1 বাই কসেক থিতা মানে 1 কি হয়, সরি, কসেক থিতা মানে 1 বাই সাইন থিতা। ওকে মাইনাস কট থিতা মানে কি হয়, কস থিতা বাই সাইন থিতা, হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিয়া। ওকে পিছত আমি কি করিম চা, আলটিমেটলি রিজাল্ট আমার কিহত লাগে, সাইন কসত লাগে। ওকে কসত লাগে, সো চ আমার ইয়াতে কি হয়ে গেছে, কস আহি গৈছে, খালি সাইন পিছত আমি সাইনক রিপ্লেস করিম দিয়া। ইয়াতে এতিয়া কি করা, এলসিএম লওয়া, কেন আমার রাইট হ্যান্ড সাইডটো চাই থাকিব লাগিব, যেতিয়া আমি লেফট হ্যান্ড সাইডের পৰা রাইট হ্যান্ড সাইড এপ্রোচ করিম, রাইট হ্যান্ড সাইডটো সদায় গোর করে থাকিব লাগিব, কেনেকে আমি আহিব পাৰো। সো সাইন থিতাক তুমি কি করা, দ্যাট ইজ এন এলসিএম ললা, এলসিএম লওয়ার পিছত দ্যাট ইজ এন 1 মাইনাস কি হয়ে যাব, কস থিতা। ওকে দ্যাট ইজ হোল স্কোয়ার। ওকে 1 মাইনাস কস থিতা হোল স্কোয়ার। সো দেন দেন তুমি কাম করবা কি, স্কোয়ার আছে না, স্কোয়ার থাকলে ইয়ার উপর স্কোয়ার হব, তলর টার্মটার উপর স্কোয়ার হব, দ্যাট মিন্স 1 মাইনাস স্কোয়ার হলে তো মিনিং এইটো হয় দুইটার উপরতে হব। সো মই সেপারেট সেপারেট করে দিছি, ইয়ার উপর স্কোয়ার হব আর সাইন স্কোয়ার থিতা হয়ে যাবে। ঠিক আছে, দুইটার উপরতে হব। ওকে এতিয়া কি করবা, নেক্সট। ওকে সো আমার লাগে কি, সো এগেইন দেখাই দিছো, এটু আমার লাগে কি 1 মাইনাস কস থিতার 1 প্লাস কস থিতা। সো 1 মাইনাস কস থিতা এটা কি আছে তোমার, ইয়াত আহি গৈছে, ওকে উপরত আহি গৈছে, ওকে স্কোয়ার টার্মত আছে, তলরটুক মই চেঞ্জ কৰিছো, কেনেকে চেঞ্জ কৰিব বা, সাইন স্কোয়ার থিতা কি লিখিব পারা, অলরেডি আগর আগর ইটুত ম্যানিপুলেট করে দেখাইছো, সাইন স্কোয়ার থিতা ইকুয়াল টু কি লিখিব পারা, 1 মাইনাস কি লিখিব পারা, কস স্কোয়ার থিতা, কেন আমি জানোয়ে সাইন স্কোয়ার থিতা প্লাস কস স্কোয়ার থিতা ইকুয়াল টু কি হয়, 1 হয়। ওকে সেইটো করা, ডিভাইডেড বাই সাইন স্কোয়ার থিতা জায়গাত লিখা 1 মাইনাস কস স্কোয়ার থিতা। ঠিক আছে, এতিয়া এটা কাম করা,
এইটো এনেকা হোৱা নাই নে এ স্কুৱাৰ ওৱানক তো এনেকৈ লিখিব পাৰে, ওৱান লিখা যি কথা ওৱান স্কুৱাৰ লিখা একে কথা, চিমিলাৰ ৰিজাল্টে হয়। এ স্কুৱাৰ মাইনাছ বি স্কুৱাৰ হৈ আছে, চ' তলৰ টাৰ্মটো কি হ'ব, এ প্লাছ বি, ফৰ্মুলাত ব্ৰেক কৰা, এ মাইনাছ বি, অ'কে, আৰু ওপৰত থাকিব ওৱান মাইনাছ কছ থিটা, অ'কে, ওপৰত কিন্তু হোল স্কুৱাৰ আছে, মানে ওৱান মাইনাছ কছ থিটা দুইবাৰ আছে, চ' এনেকৈও লিখিব পাৰোঁ মাল্টিপ্লাই কৰি কিনে, চিমিলাৰ বস্তুৱে দুইবাৰ আছে, স্কুৱাৰ মিনিংটো সেইটোৱে হয়, চেম বস্তু মানে দুইবাৰ ই হৈছে, ওৱান মাইনাছ কছ থিটা, এইটো ওৱান হে, ওৱান মাইনাছ কছ থিটা, চ' ওৱান মাইনাছ কছ থিটা, ওৱান মাইনাছ কছ থিটা কি হ'ল, কেঞ্চেল হৈ গ'ল এটা, চ' আমাৰ ৰিজাল্ট আহি গ'ল, ওপৰত আহিলে ওৱান মাইনাছ কছ থিটা ডিভাইডেড বাই ওৱান প্লাছ কছ থিটা, অ'কে, চ' চোন এইটোৱেতো প্ৰুফ কৰিব দিছে, ওৱান মাইনাছ কছ থিটা ডিভাইড বাই ওৱান প্লাছ কছ থিটা, আৰু এইটো কুৱেশ্যন ইম্পৰ্টেণ্ট হয়, ইয়াত মই ইম্পৰ্টেণ্ট লগাই দিছোঁ, এইটো অহাৰ চান্সেছ আছে, অ'কে, ইম্পৰ্টেণ্ট 2019, অ'কে, চ' অভাৰভিউ কৰি দিছোঁ, প্ৰথমতে একোৱে নাই ইয়াতে, কছ থিটাক ভাঙিছোঁ আমি, কট থিটাক ভাঙিছোঁ আমি, তাৰপিছত এল চি এম ল'লোঁ, এল চি এম লোৱাৰ পিছত এটা ষ্টেপে ইয়াতে কৰিছোঁ, কি কৰিছোঁ, চাইন স্কুৱাৰ থিটা কি কৰি দিলোঁ, ওৱান মাইনাছ কছ স্কুৱাৰ থিটাত ভাঙি দিলোঁ, তাৰপিছত কি কৰি দিলোঁ, এ স্কুৱাৰ মাইনাছ বি স্কুৱাৰ টাইপ হৈ আছে, ওৱান এ প্লাছ বি ইনটু এ মাইনাছ বি কৰিলোঁ, কিন্তু চ' ইয়াততো আমি লুক লাইক দেখা গৈছে যে আমি ৰাইট হেণ্ড ছাইডত আহি গৈছোঁ এবাউট, কিন্তু আহি যোৱা নাই, এইটো ষ্টেপ কৰিব লাগিব, কি চ' তাৰপিছত ফাইনেলি আমি আহি গৈছোঁ, অ'কে, চ' দিছ ইজ কুৱেশ্যন নম্বৰ থ্ৰী, এতিয়া আমি কুৱেশ্যন নম্বৰ ফ'ৰলৈ মুভ কৰোঁ, অ'কে, লেটছ মুভ, চ' কুৱেশ্যন নম্বৰ ফ'ৰ, ফ'ৰ এগেইন লেফ্ট হেণ্ড ছাইড লিখি লোৱা, ইয়াতে লিখিছোঁ মই লেফ্ট হেণ্ড ছাইড, কছ এ বাই ওৱান প্লাছ চাইন এ, প্লাছ আছে ওৱান প্লাছ চাইন এ বাই কি আছে কছ, অ'কে, যেতিয়া এনেকৈ ফ্ৰেকশ্যনত থাকে এটাই কি হ'ব, তোমাৰ এপ্ৰ'চটো কি কৰিব, এল চি এম ল'বলৈ ট্ৰাই কৰিব, মেক্সিমাম বহুত কেইটা কেছত কি হয় এল চি এম ল'বই লাগে, অ'কে, এল চি এম ল'বই লাগিব, অ'কে, আৰু ইয়াতে চোৱা আমাৰ কি কৰিব লাগে, আল্টিমেটলি কি ক'ত আহিব লাগিব, চেকত আহিব লাগিব, চোৱা চেকত আমি কাৰ কেনেকৈ আহিব পাৰোঁ, আমি কছৰ উল্টা কি জানা চেক হয়, ডেট মিনছ জানিবা আমি ট্ৰাই কৰিম এই বস্তুটো কছলৈ নিবলৈ আল্টিমেটলি, আৰু কছৰ পৰা কছ যদি পাই যাওঁ কছৰ উল্টা কি হয় চেক হয়, চ' এনেকৈ আইডিয়াটো ল'বা, চ' ফাৰ্ষ্ট অফ অল তুমি প্ৰথমতে কি কৰা এল চি এম লোৱা, চ' দুটা আঞ্জানা বস্তুৰ এল চি এম কি হয় মাল্টিপ্লিকেশ্যন, ডেট মিনছ ওৱান প্লাছ চাইন থিটা ইনটু কি হ'ব কছ, অ'কে, চ' দিছ দিছ ওৱান টাইমছ হয় চিমিলাৰ টাইম, চ' থাকিলে কিমান কছ এ, ডেট মিনছ ই ইয়াত কিমান টাইমছ গ'ল কছ এ টাইমছ, চ' কছ এ ইনটু কছ এ ইজ কছ স্কুৱাৰ এ প্লাছ কছ এ দি যেন চেম আছে, চ' ওৱান প্লাছ চাইন এ, আৰু ইয়াতো কি আছে ওৱান প্লাছ চাইন এ আছে, ডেট মিনছ ওৱান প্লাছ চাইন এ হোৱাট হোল স্কুৱাৰ, অ'কে, চ' এইটো চেম চেম আছে, চ' থাকিলে এইটো ইমান টাইমছ মানে গ'ল, আৰু ইয়াৰ লগত এইটো মাল্টিপ্লাই কৰিলে এইটো পাবা, অ'কে, চ' পিছত তুমি কি কৰা, তলততো আছে ওৱান প্লাছ চাইন এ কছ এ, আৰু ওপৰত কি আছে চোৱা, ওপৰত ইয়াতে আছে কছ স্কুৱাৰে, আৰু এইটো চোৱা এইটোক মই ভাঙিব পাৰোঁ নাই, এ প্লাছ বি হোল স্কুৱাৰ হৈ আছে, ডেট মিনছ এ স্কুৱাৰ প্লাছ বি স্কুৱাৰ প্লাছ টু এ বি, টু এ কিমান আছে চাইন এ, বিটো ওৱান আছে, ওৱান মাল্টিপ্লাই কৰিলে তোৰ ৰিজাল্ট ওৱানে আহিব, অ'কে, ইয়াক মই ইয়াতে লিখিছোঁ, চ' এইটো কিমান কি পাবা, চ' এটা আৰু এটা বস্তু আমি লিখিব পাৰোঁ, চাইন স্কুৱাৰ এ প্লাছ কছ স্কুৱাৰ এ ৰিজাল্ট কি হয় ওৱান হয়, ফৰ্মুলাই হয় এইটো, ডেট মিনছ এই দুটাৰ বদলি এই এইটো আৰু এই দুটা প্লাছ কৰিলে যেন ইয়াৰ বদলি কি লিখিব পাৰা, ওৱান লিখিব পাৰা, ডেট মিনছ ওৱান প্লাছ ওৱান স্কুৱাৰ কৰিলে এগেইন ওৱান স্কুৱাৰ কৰিলে কি হয় ওৱানে হ'ব, প্লাছ থাকিলে কি টু থাকিলে কি ডেট ইজ নাথিং বাট টু চাইন এ, অ'কে, টু চাইন এ, তলত আছে কি ওৱান প্লাছ চাইন এ কছ, ঠিক আছে, চ' ওপৰত অলপ চল্ভ কৰা, ওৱান প্লাছ ওৱান কি হয় টু, ডেট ইজ টু প্লাছ টু চাইন এ বাই ওৱান প্লাছ চাইন এ কছ, ফাইন, এতিয়া কি কৰিবা চোৱা, টু আৰু টু দুইটা যে চেম আছে, চ' কমন লৈ লোৱা, কিয়নো চোৱা এই ওৱান প্লাছ চাইন এ ইয়াতো যদি কমন লৈ লওঁ ইয়াতো ওৱান প্লাছ চাইন এ পাইছোঁ, আৰু যোনটো কেঞ্চেল হৈ যাব, চ' টু যদি কমন লওঁ ওৱান প্লাছ কি হৈ যাব চাইন এ হ'ব, জানাই কমন ল'লে কি হয়, কমন ল'লে আকৌ উল্টাকৈ মাল্টিপ্লাই কৰিলে এইটো আহিব লাগিব, টু ইনটু ওৱান ইজ টু
and 2 sin a আছে না ঠিক আছে দেন দ্যাট মিন্স 1 প্লাস sin a আর আছে লগত cos সো সেম বস্তু দে ইজন ক্যানসেল আউট হৈ গল তে তো আহি গল সো 2 বাই কি আহিলে cos a সো এনেকে আছে 2 ইনটু 1 বাই কি আছে cos a আছে ওকে সো 2 ইনটু আর জানাই 1 বাই cos a মানে কি হয় সেকেন্ড ফর্মুলা তো তোমার মুখত থাকিব লাগিব পুরা একদম সো 2 sec a এটো হল তোমার কি যোনটো তোমার প্রফ করিব দিছে নাথিং এলস জাস্ট খালি কি করবে ম্যানিপুলেট করিব লাগে এবার বেশি একোয়ে নাই ফর্মুলা এটা ইউজ হইছে ইয়াতে সাইন স্কোয়ার এ প্লাস কস স্কোয়ার এ যোনটো 1 লিখিছো বাকি তোমার একোয়ে ম্যানিপুলেট করা নাই বাকি খালি সলভ করি এলসিএম ললু আর সলভ করি কিনে রেজাল্ট পাই গলো ওকে ঠিক আছে এতে আমি আজির এটু ভিডিওর আমি লাস্ট যোনটো কোয়েশ্চন হয় এটু সাম লাস্ট কোয়েশ্চনটো চাই আছো লেটস মুভ হে ইজ এ কোয়েশ্চন সো এগেইন লিখি লওয়া লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড লেফট হ্যান্ড সাইড আছে 1 প্লাস sec a বাই sec a এখিনি আছে প্রুফ করিব লাগে তোমার কি সেকৰ পৰা যাব লাগিব কোন সাইন কসলৈ যাব লাগিব অফ কোর্স ভাঙা 1 প্লাস sec এক যদি ভাঙা যেতিয়াই sec cos থাকিব cot থাকিব বা tan থাকিব সদায় ভাঙিব ট্রাই কৰিবা sec থিতাক ভাঙিলে 1 বাই কি পাবা cos a আছে যদি a হ'ব ডিভাইডেড বাই তলতো কি হ'ব 1 বাই cos a হ'ব ওপৰত এটা কি কৰিব পাৰিম মই LCM ল'ব পাৰিম ওকে LCM যদি লোৱা তেতিয়া হলে কি হ'ব LCM cos a হ'ব ইয়াৰ তলতে দা মন মনে 1 আছে ন 1 ইনটু cos a cos a সো 1 cos a cos a টাইমস দ্যাট মিন্স cos a প্লাস cos a cos a 1 টাইমস 1 ইনটু 1 ইজ 1 ডিভাইডেড বাই 1 বাই cos a ওকে এতিয়া স্যার এতিয়া আমাৰ থাকিলে কি ইয়াতে cos a কি হ'ল কেনচেল হৈ গ'ল থাকিলে cos a প্লাস 1 ইয়াতে থাকিলে cos a প্লাস 1 ইমানখিনি থাকিল তলত 1 আছে 1 লিখা নিলিখাটো একে কথা এতিয়া চোৱা এইখিনি কৰোঁতে যেন আমাৰ ৰিজাল্টটো আহিছে অহা নাই ন এতিয়া আমি ইয়াতে এটা এক্সট্ৰা কাম কৰিব লাগিব অ'কে যোনটো ইংলিছত কয় ৰেচনেলাইজ আৰু অসমীয়াত যোনটো কোৱা তুমি সংযোগমীকৰণ বুলিও কয় মানে cos a প্লাছ 1 আছে ন চিমিলাৰ বস্তুৱে এটা মাল্টিপ্লাই কৰিম খালি প্লাছ আছে খালি মাইনাছ হ'ব ইয়াতে ঠিক আছে কিহৰ কাৰণে কৰিম তেতিয়া গম পাই যাব এতিয়া কিহৰ কাৰণে মই কৰিব লৈ আছোঁ cos a প্লাছ 1 চিমিলাৰ বস্তুৱে খালি কি হ'ব চাইনটো মাইনাছ হ'ব এইটোৱে সংযোগমীকৰণৰ ৰেচনেলাইজেশ্যন আৰু cos a মাইনাছ 1 চ' তলতো কি হ'ব দেট ইজ cos a মাইনাছ 1 নহয় চোৱা তলত কি আছে 1 মাইনাছ cos a ন তুমি 1 মাইনাছ কি কৰা cos a সংযোগমীকৰণ কৰা চ' ইয়াতে কি আছে চিমিলাৰ বস্তুৱে হয় 1 cos a প্লাছ 1 অৰ 1 প্লাছ cos aটো একে কথা ন চ' 1 মাইনাছ cos a ইয়াতো লিখা কিয়নো আমাৰ ৰিজাল্ট যোনটো আছে সেইটোত এপ্ৰচ কৰিব লাগিব ন দেট মিনছ 1 মাইনাছ cos ওকে এইটো আমি কি কৈ দিলোঁ দেট ইজ ৰেচনেলাইজ উত্তলে ওপৰে চ' ওপৰৰ কণ্ডিশ্যনটো কেনেকুৱা হৈছে চোৱা এ প্লাছ বি ইনটু এ মাইনাছ বি হৈ গ'ল অ'কে চ' ইয়াক কি লিখিব পাৰা এ স্কুৱাৰ দেট মিনছ কছ স্কুৱাৰ এ স্কুৱাৰ মাইনাছ এ প্লাছ বি ইনটু এ মাইনাছ বি এ স্কুৱাৰ মাইনাছ বি স্কুৱাৰ দেট মিনছ কছ স্কুৱাৰ এ মাইনাছ ওৱান অ'কে আৰু ওপৰত হ'ল 1 মাইনাছ কছ অ'কে এটা বেটার এনেকৈ লিখা কস স্কোয়ারে মাইনাস 1 লিখাচ্ছে এটা হবো 1 মাইনাস কি কস স্কোয়ারে ওকে 1 মাইনাস কস স্কোয়ার এ ওকে এটুয়ে এ স্কোয়ার অর 1 স্কোয়ার লিও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ফর্মুলা কি হয় এ প্লাস বি ইনটু এ মাইনাস বি এ টু কি আছে তোমার 1 হয় ওকে ইয়াতে যেন প্লাসত একো গড়বড় হোৱা নাই ওকে যদি এটু লিখো তেতিয়া ভুল হৈ যায় মানে কথাটো সো রিজাল্ট হবো 1 মাইনাস কস স্কোয়ার আর 1 মাইনাস কস স্কোয়ার এ ইজ ইকুয়াল টু হোয়াট সাইন স্কোয়ার এ হয় ওকে এটু জানাই কেন সাইন স্কোয়ার থিতা প্লাস কস স্কোয়ার থিতা ইকুয়াল টু কি হয় 1 হয় সো উপরত হল সাইন স্কোয়ার এ আর তলত হল 1 মাইনাস কস এ দ্যাট ইজ রাইট হ্যান্ড সাইড ওকে এটু এটু ডিসাইড করব এখিনি তোমার এক্সট্রা কাম ইয়াতে আহি কিনে রখি না থাকিবা এই এই রেশনালাইজ কেতেবা কেতেবা দুই একটা কোয়েশ্চন আছে দেখা পাইছো করিব লাগিব ওকে সো তেতিয়া করিবা আৰু সো 1 প্লাস cos a প্লাস 1 আছে বেটার তোমালোকে এটু কৰি লবা 1 প্লাস cos a একে কথা ন 1 প্লাস 2 কৰা জি কথা 2 প্লাস 1 তো একে কথা 1 প্লাস cos a এটু 1 প্লাস cos a তোমালোকে লিখি লবা তেতিয়া ইজি হ'ব মানে বাকিবোৰ কৰিবা মানে সো ওভারভিউ যদি কৰো ইয়াতে তোমাৰ একোয়ে নাই এগেইন সো
অভারভিউ কৰি দিছোঁ মই। চোৱা কৰিলোঁ কি, চেক এক ভাঙিলোঁ ওৱান বাই কৈছে, চেক এক ভাঙিলোঁ ওৱান বাই কৈছে, বাকী কি কৰিলোঁ, ইয়াতে এল চি এম ল'লোঁ, এল চি এম লোৱাৰ পিছত তোমাৰ ৰেচনেলাইজ কৰিলোঁ, ৰিজাল্ট ফ্ৰণ্টত আহি গ'ল। অ'কে, চ' এনেকৈ আমি এইটো ভিডিঅ'ত 5টা কুৱেশ্যন চালোঁ এণ্ড হুইচ ইজ ইম্পৰ্টেণ্ট। আৰু 5টা কুৱেশ্যন তোমালোকৰ কি হয় এক্সামৰ কাৰণে টাৰ্গেট, এইচ এছ এল চি এক্সাম আমি যোনটো তোমাৰ ই লৈছোঁ, টাৰ্গেট লৈছোঁ, তাৰ কাৰণে হেল্পফুল হোৱাকৈ আমি বহুত ভিডিঅ' বনাম। আৰু ইয়াৰ এইটো ছেকশ্যনৰ ট্ৰাইগনমেট্ৰিৰে আমি এইটো পাৰ্ট ওৱানহে বনাইছোঁ, ইয়াৰে আৰু ট্ৰাই কৰিম এটলিষ্ট 2টা পাৰ্ট বনাবলৈ, কিয়নো আজিৰ ভিডিঅ'টোত ইজি ইজি কুৱেশ্যনবোৰ চাইছোঁ, নট এন টাফ ওৱান, গোটেইকেইটা কুৱেশ্যনে ইজি আছিল, তোমাৰ চিম্পল, তোমাৰ কি কৈছে জাষ্ট খালি মেনিপুলেট কৰিছে আৰু ৰিজাল্ট আহি গৈছে। অ'কে, ইমান কমপ্লিকেট হোৱা নাই। চ' আমি নেক্সট ভিডিঅ'ত আৰু চাম আৰু কমপ্লিকেট কুৱেশ্যন লৈ কিনে ইজিৰ পৰা ষ্টাৰ্ট কৰিছোঁ। এণ্ড ভিডিঅ'বোৰ চাই থাকিবা এণ্ড শ্বেয়াৰ ছাবস্ক্ৰাইব কৰি থাকিবা। অ'কে, চ' আৰু আমাৰ লাইভ ছেশ্যন মাজে মাজে আহি থাকিব, তাৰ কাৰণে তোমালোকে এলাৰ্ট থাকিবা এণ্ড তোমালোকৰ মাছ ফ্ৰেণ্ড লৈ অহা কৈছোঁ, তোমালোকে জইন কৰিবা। টিল দেন, তেতিয়াহ'লে আজিৰ ভিডিঅ' আমি ইয়াতে ৰাখিছোঁ। টিল দেন, বাই। অ'কে।